তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আবারও চলে এলাম আমার এই চ্যানেলে আরো একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা লাস্ট অবধি টানা দেখবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওটা আরম্ভ হওয়ার আগে আপনি কানে হেডফোন লাগানো না গালে 4-5টা পড়তে পারে, ঠিক আছে? আচ্ছা, মেয়েদের কাছে আমার একটা প্রশ্ন, তোমরা যখন হঠাৎ করে একটা ছেলেকে দেখো, তার প্রথমে কোন দিকটার দিকে তাকাও? সত্যি বলো। এরকম একটা মেয়ে যদি আমার ব্যাটার তোমরা যে কোন দিকে তাকাও আমরা সব ভালো করে জানি। তোমরা যে এটার কথা কইছো না, যখন 5,000 দেব না তখন বুঝতে পারবে এটা কি জিনিস। I got broads in Atlanta, just to throw me in the family. Credit cards and the scammers, hitting the licks in the bank. Legacies. এই সময় কম, শুরু করো। লাইফে প্রথম যেদিন মিয়া খলিফাকে দেখছিলাম ভাবছিলাম কোনো মাওলানা হবে, আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন, বাট পরে দেখি এটা আমিও ভাবছিলাম তুমি কিন্তু ভালো হুজুরনি হবা নাকি, কিন্তু তারপরে যখন দেখলাম তুমি একদম ও গড, তুমি তো মিয়া খালিফার মিয়া। বুকের ভেতর আছে প্রাণ, তার ভেতরে মেশিন গান। বান্দারি আমারে পাগল বানাইছে বাবা, বুকের ভেতর আছে। समझ रहे हो समझ रहे हो পুরো আমি তো বুকের ভিতরে মেশিন গান দেখতে পাচ্ছি না, কিছু দেখতে পাচ্ছি না, কিন্তু একটা বস্তু আমি লক্ষ্য করছি, এই বস্তুটা আমি বড় বড় দুইটা জাম্বর দেখতে পাচ্ছি, ঠিক আছে? I got broads in Atlanta, just to throw me in the family. Credit cards and the scammers, hitting the licks in the bank. Legacy. समझ रहे हो समझ रहे हो জানোই মেয়েদের বাড়ির 3টা রহস্য আছে। এক হলো বৃষ্টিতে গোসল করা, 2 হলো জাম্বরা, 3 হলো ওই করা। আমি তাকেই চাই যাকে রাগ করে ফোন না দিলে বলবে আমি তোমায় খাবো। আমাকে কি করে খাবেন আপনি? আমি তো কোনো খাদ্য বস্তু না। समझ रहे हो समझ रहे हो আমি একজন মানুষ। আমার মনে হয় আপনি কোনো মানুষ খেকো প্রাণী, যার কারণে আপনি এই ধরনের একটা কমেন্ট করলেন আমাকে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আপনাদের সামনে দেখতেই পারছেন একটা প্রশ্ন। এই প্রশ্নটা সবাই করে, কেন কেন করেন? এরকম একটা মেয়ে যদি আমার ব্যাটার বউ হতো। আচ্ছা করেনি যেহেতু আপনার মেনশন করুন, বলেন কথা হবে। বোন, আপনি যদি ভালো দিতেন তাহলে ওই মেসেজে রিপ্লাই দিতেন না, কোনো কিছু করতেন না, দেখতেনও না। তো আপনিও জানেন আপনি ওই প্রতিটি সে কারণে ওই মেসেজে রিপ্লাই দিচ্ছেন। তো আপনি আগে ভালো হন, তারপরে আপনি পেলেকে জ্ঞান দিবেন, ঠিক আছে? ভাই তোমরা তো যারা যারা ভাবতেছো যে এটা মাইয়া, কিন্তু তোমাদের ধারণা ভুল, কারণ এটা হলো কি জানো কি, এইটা তাহলে মাথাটা খারাপ করেই দাও। খাড়া যাইতে বল না, খাড়ে যাইতে যখন এবা করবে না তখন দিশা বাবা, এটা করার কি লাভ কত দেখি? লাভ তো আছে, এটা আনতে তো বুঝি, কিন্তু বেশি খারাপ হয়ে যায়, বুঝতে কি? এটা যখন দিব না তখন বুঝতে পারবা। I got broads in Atlanta, just to throw me in the family. Credit cards and the scammers, hitting the licks in the bank.